আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা এই কনসোনেন্ট সাউন্ডের উপরে এই ভিডিওটি করতে যাচ্ছি। কনসোনেন্ট কিছু সাউন্ড আছে, তার মধ্যে এগুলো অন্যতম। এগুলো আমাদের জানতেই হবে ইংলিশ শব্দের উচ্চারণ ভালো করে পাইতে গেলে। যেমন ধরো, আমরা সব কনসোনেন্ট এখানে দেইনি, যেটা দরকার আমরা সেটাই দিয়েছি। যেমন ধরো বি, বিএইচ দুই রকমের উচ্চারণ হবে। ব ভ, দেখো বি বল, এটা ভুটান ভুটান ভ। আবার সি ক স, আবার সিএইচ তে চ ক, কানাডা চক কানাডা চক। দেখো উচ্চারণের পার্থক্য হয়ে গেল। ডিএইচ ড ঢ, ডল ঢাকা ডল ঢাকা। আবার লক্ষ্য করো জিএইচ জ জ ফ, ইমাজাইন নট ইমাগাইন ইমাজাইন। এখানে দেখো লাফ লাফ ফ উচ্চারণটা হয়ে গেল। পিএইচ প প, এখানে